কইছে মনে জানা মনে নিয়ে কোনো ডিসিশন নেই, তোরা তো উল্টা প্ল্যান করে বলছে তোরা চা কিন্তু যাইবে, কিন্তু আমি সবাই নিয়ে না এরকম প্ল্যান ছিল। হ্যাঁ সেটা করতাম বলতেছি না, ঘরে আইয়া না আমার ঘরে আরেকটা সমাধান আছে, আমি একটা চা ছিলাম আমার কাছে দেখি আমি আর করছি না, ঠিক আছে। আমি এক সময় আমি ভাবছি এরকম মা ওই যে ডালিয়ার লগে দেখেছি টেয়া জান কিছু দেখ ডালিয়া, যখন তোদের সাথে ছিলাম তখন তো ভালো ছিলাম, খোঁজখবর নিতে বাসা খাইতাম, মনে হতো নিজের বাসা, সব কিছু কোনো কষ্ট ছিল না মনের মধ্যে। একটা সময় মনে হলো যে আমি তো তোদের কেউ না, তোরাও আমার কেউ না। তারপরে যখন একটু আলাদা হইলাম তখন বুঝলাম আর যে বিষয়টা সঠিক ডিসিশনটাই সঠিক হবে।